আজকে ঘুম থেকে উঠে দেখি মা বলল নাকি রাত্রে অনেক বৃষ্টি হয়েছে। তাই মা বলল জমিদার থেকে একটু ঘুরে আয়। তাই আমি দেরি না করে জমিদারে ঘুরতে চলে গেলাম। আর এসে দেখি মিঠু খুব লাফালাফি করছে, যেটা সত্যি কথা বলতে মিঠু আমাকে একটুকুও না দেখলে থাকতে পারে না। তাই আমি মিঠুকে ছেড়ে দিয়ে মিঠু এখন ঘুরু। তারপর মা বলল নাকি পেয়ারা গাছে অনেক পেয়ারা হয়েছে, তা বৃষ্টির কারণে অনেক পেকে গেছে, তাই পাখি খেয়ে নিচ্ছে। তাই আমিও দেরি না করে ঝটপট ছাদে চলে এলাম এবং পেয়ারা গাছে দেখো বন্ধুরা প্রচুর পেয়ারা হয়েছে। দেখতে পাচ্ছ একটা পেয়ারাও পেকে গেছে বৃষ্টির কারণে। এই দেখো বন্ধুরা, তাই আমিও দেরি না করে একটা পেয়ারা তুলে নিলাম গাছ থেকে। গাছ পাকা পেয়ারা মানে খেতে সেই সুস্বাদু। তাই আমিও দেরি না করে একটা পেয়ারা তুলে আমি এখন খেতে থাকি। আর তোমরা এই মিনি ব্লগটা দেখার জন্য থ্যাংক ইউ। এখন করার মতো বাই। নেক্সট ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।